হ্যালো বন্ধুরা, সবাইকে বাংলা টিউটোরিয়াল স্টোর BTS চ্যানেলে স্বাগত। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে ইমো অ্যাকাউন্ট নিয়ে। ইমো অ্যাকাউন্টে কিভাবে আপনারা রিংটোন চেঞ্জ করবেন, হাউ টু চেঞ্জ ইমো রিংটোন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আপনাকে ইমো অ্যাপটি ওপেন করতে হবে। তো আপনার যদি লগ ইন করা থাকে তাহলে কোনো সমস্যা নাই। তো ইমো অ্যাপটি ওপেন করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে। তো এই অপশনে যে বা কোণের নিচের দিকে একটা অপশন থাকবে, প্লাস অপশন। তো এই প্লাস অপশনে ক্লিক করবেন। তো প্লাস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশন নামে একটা অপশন আছে, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে সেটিংস, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। তো সেটিংসের ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনে আপনারা ক্লিক করবেন। তো নোটিফিকেশনের পর ক্লিক করার পর আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন নোটিফিকেশন টিপস। যদি আপনারা নোটিফিকেশন টোনটা চেঞ্জ করতে চান তাহলে এই যে এইখানে এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো রিংটোন চলে আসবে। তো জাস্ট আপনারা এখানে একটা সিলেক্ট করে ডানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা ডানে ক্লিক করলে এটা হয়ে যাবে। তো আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে গ্রুপ নোটিফিকেশন। তো আপনারা এখান থেকে গ্রুপ নোটিফিকেশনটা, এই যে নোটিফিকেশন টোনে গ্রুপ নোটিফিকেশনটা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন টোন, এখানে গ্রুপ নোটিফিকেশনের টোনটা সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি তারপরে চলে যাচ্ছি নিচে, এসে দেখতে পাচ্ছেন এখানে কল সেটিংস। তো কল সেটিংস দেখতে পাচ্ছেন। তো এই কল সেটিংসে যে এখানে নিচে লেখা আছে এখানে রিংটোন। জাস্ট এই রিংটোনে আপনারা ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো রিংটোন চলে আসবে। তো জাস্ট এখান থেকে আপনারা একটা ক্লিক করে ডানে, ক্লিক করে ডানে ক্লিক করে দেবেন। তো আপনারা এই যদি আপনাদের এই রিংটোনগুলো পছন্দ হয় না, অনেকেরই ফোনে যে রিংটোনটা থাকে এগুলো পছন্দ হয় না, তো আপনারা এখানে জাস্ট এই যে মিউজিক অপশন আছে, এই মিউজিক অপশনে ক্লিক করবেন। তো মিউজিক অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো আপনার ফোনে SD কার্ডে যে মিউজিকগুলো থাকবে বা ইন্টারনাল স্টোরেজে সেগুলো চলে আসবে। তো এখান থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিয়ে যে ডান অপশন আছে এই ডান অপশনে ক্লিক করে দেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রিংটোন কিন্তু আমার ওইটা সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরও এইভাবে অল্প সময়ে হয়ে যাবে। তো আপনাদের যদি এরকম না হয় তাহলে কয়েক মিনিট অপেক্ষা করবেন, দেখবেন অবশ্যই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাই।